জেনুইন একটি ফ্যান আছে, এটার দাম আছে ১৬১০ টাকা। এবিসি এটার প্রাইস আছে ১৬৫০ টাকা। সিটি প্লাস ১৬০০ টাকা। গাজির প্রাইস আছে আপনার ১৬৮০ টাকা। ইলেকট্রিক্যাল সেক্টর নিয়ে পাইকারি বাজার হচ্ছে নবাবপুর প্রাণকেন্দ্র। আর এখানে বৃহত্তম একটি মার্কেট হচ্ছে ফ্যানের জগতে তাজ ইলেকট্রিক মার্কেট। আমাদের এখানে ফ্যানগুলো সারা বাংলাদেশে আমরা পাইকারি অত্যন্ত সুনামের সাথে ডিলারদের কাছে জেলা উপজেলা পর্যায়ে পৌঁছে দিই এবং খুচরাও বিক্রি করি, তবে পাইকারি সেলটা আমাদের বেশি হয়। তাজ মার্কেটের একটা সুনাম আছে, এই মার্কেট থেকেই হচ্ছে সারা বাংলাদেশে ফ্যান সাপ্লাই হয়। আপনাদের এখন ফ্যানের দাম কেমন আছে, কোন ফ্যানগুলোর দাম কেমন? এখানে বিভিন্ন প্রাইজের ফ্যান আছে, যেমন আপনার আরএফএল কোম্পানির কিলিক ভিশন, যমুনা, বিআরবি, তারপর আছে প্যারাডাইস, তারপর আছে মিডিয়াম কোম্পানিগুলোর মধ্যে আছে সিটি, কাশ্মীর, ওনিডা, সাকুরা, এমএফসি, কনকর্ড, সিলিকা, তাইওয়ান, জনি, স্টমি, হাই স্পিড। এই ধরনের ফ্যানগুলো আমরা সারা বাংলাদেশে পার্টিদের কাছ থেকে অর্ডার নিয়ে এগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এবং পরিবহন ছাড়াও যে গাড়ির মাধ্যমে আমরা বিভিন্ন জেলা পর্যায়ে উপজেলা পর্যন্ত পৌঁছে দিই। পার্টিরা আমাদের সুনামের সাথে বিশ্বস্ততার সাথে ব্যাংকে টিটিডিডি করে এবং নগদও কিছু পার্টি ঢাকার বাহির থেকে আসে আমাদের সাথে সুনামের সাথে দীর্ঘদিন যাবত আমরা ব্যবসা করে আসছি। তবে ফ্যানের রেটগুলো পরিবর্তনশীল হয়। আজকের বাজারে আপনার কিলিক ভিশন ২৬৬০ টাকা, যমুনা সুপার ডিলাক্স এই ফ্যানটা, এটা প্রাইস আছে বর্তমানে আপনার ২৬১০ টাকা। এটার নিচে একটা ফ্যান আছে কাশ্মীরি গোল্ড, ওইটা হ্যাঁ গোল্ড, ওই ফ্যানটার প্রাইস আছে ২৬৫০ টাকা। আর এটার পাশে আপনার ওই যে জেনুইন একটি ফ্যান আছে, এটার দাম আছে ১৬১০ টাকা। এর পাশে আপনার আছে এই সিটি হাই সুপার, এটার প্রাইস হচ্ছে ১৮১০ টাকা। এটার নিচে আরেকটা ফ্যান আছে সিটি প্লাস, এটার প্রাইস হচ্ছে আপনার ১৬০০ টাকা। আর এমনিতে এ পাশে আরেকটি ফ্যান আছে জিএফসি আইস, এটার প্রাইস আছে আপনার ১৮৫০ টাকা। এবিসি এটার প্রাইস আছে ১৬৫০ টাকা। গাজি একটি প্রোডাক্ট আছে, গাজির প্রাইস আছে আপনার ১৬৮০ টাকা। আর এরকমভাবে আরও অন্যান্য ফ্যানগুলো যেগুলো আছে বলাকা আছে আপনার ১৬২০ টাকা। এগুলো আমাদের পাইকারি, এগুলো আমাদের পাইকারদের জন্য যারা ১০০, ২০০, ৫০০ পিস ফ্যান নিবে আমাদের কাছ থেকে। তাদের সবচাইতে কম দামে শুনলাম আমরা হচ্ছে বোধহয় ১৬০০ টাকা বোধহয় একটা। জি এক্স্যাক্টলি ১৬০০ মধ্যে আছে। যে ওনিডা ফ্যানটা আছে, ওনিডা পাবে হচ্ছে ১৬০০ টাকার মধ্যে পাবে। ১৬০০ টাকায় যদি আপনাদের এখানে কেউ খুচরা নিতে আসে, জি সেক্ষেত্রে কি আপনারা তাদের কাছে সেল করেন? খুচরা ক্ষেত্রে আমাদের হ্যাঁ করি, ভিডিও লিংক দেখে যদি আসে। জি আসে, হ্যাঁ আমরা করি, খুচরা বিক্রি করি। খুচরা ক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে কি পাইকারি বাজার এরকমের মধ্যেই রাখি। এরকম দেখা যাচ্ছে যে অনেকে একটু ১০ টাকা ২০ টাকা বুঝিয়ে যদি নিতে পারে নেয়, নতুবা আমাদের যেহেতু পাইকারি বাজার মানুষ আস্থা বিশ্বাস নিয়ে আসে, তো একজন ব্যক্তি যেন তার নিজের ব্যবহারের জন্য যে ২টা ৪টা ফ্যান নেয়, আমরা ওই রেটটাই ধরে দিই। ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আপনার কাছে আসে, তাদেরকে অত্যন্ত আন্তরিকতার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে তাদেরকে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা, মন মানসিকতা ইনশাল্লাহ আমার আছে এবং দেব। তাদেরকে মানে যত রকমের সুবিধা অসুবিধা আছে সেগুলো দেখবো এবং প্রাইসটা খুব রিজনেবল প্রাইস রাখবো, পাইকারি দামই ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, সেটাই রাখবো। এবং এই ক্ষেত্রে ফ্যানগুলোর গ্যারান্টি আছে। এই ফ্যানগুলো কোনো ফ্যানের ৫ বছর, কোনো ফ্যানের ১০ বছর, কোনো ফ্যানের ৩ বছর গ্যারান্টি আছে। যে কোনো সমস্যা হবে, জ্বলে পুড়ে ফেটে ভেঙে গেলে, যে কোনো প্রবলেম হলে আল্লাহর রহমতে এগুলো আমরা সলভ করতে পারবো। এবং আমি যেহেতু বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ ইলেকট্রিক্যাল মার্চেন্ডাইজ ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশন, এই দুটি সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, মানে যেটা নিয়ে ট্রেড পলিটিক্স, ব্যবসায়ী সংগঠন করি। ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার লক্ষ্যে, ব্যবসায়ীদের কোনো প্রবলেম হলে বেড ট্যাক্স কাস্টম সহ যে কোনো সমস্যার সমাধানের লক্ষ্যে কাজ করি। সুতরাং এই ব্যবসায়ীরা আমার প্রাণ, ব্যবসায়ীরা আমার জান। এই ব্যবসায়ীদের যে কোনো সমস্যায় ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করি এবং যারা আসবে তারা আমার কাছে সুনামের সাথে এই সার্ভিসটুকু পাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্যানের অর্ডার করতে পারেন, সবচাইতে কম দামে পাইকারি ফ্যান কিনতে পারবেন। আপনার যত পিস দরকার হয়, দেলোয়ার ভাই আপনাদের ১০০, ৫০০, ১০০০ যত পিস ফ্যান দরকার হয় আপনি পেয়ে যাবেন। দেলোয়ার ভাইকে ফোন দিলেই অবশ্যই। ভাই আপনার নাম্বারটা, আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বার। আমার নাম্বারটা 018187778267।
আরেকটি নাম্বার আছে, ওইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেটা হচ্ছে 019237455588। আপনার ঠিকানাটা নিউ ফয়সাল ইলেকট্রিক 148 নবাবপুর রোড, তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নম্বর 12, পকেটগুলি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পনেরোটাই কি পুরা 56 নাকি 15টাই 56?